তো বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইলেকট্রনিক্স টেক। তো বন্ধুরা আমার সামনে রয়েছে একটি ন্যাশনাল কোম্পানি অ্যাম্পলিফায়ার। তো অ্যাম্পলিফায়ারটা যেটা প্রবলেম বন্ধুরা, যখন অ্যাম্পলিফায়ারটা অন করা হচ্ছে তো মেশিন অন হচ্ছে, এখানে কার্ডও দেখো বন্ধুরা অন হচ্ছে, এফএমের সিগন্যাল দেখাচ্ছে, কিন্তু অডিওটা খুবই স্লো। তোমরা শুনতে পাচ্ছ কি না আমি জানি না, তোমরা খেয়াল করে দেখো যদি শুনতে পাও, অডিওটা খুবই স্লো। ঠিক আছে, আর এখানে আমি যদি এই অডিওটা বন্ধও করে দিই, তো যখন আমি এখানে মাইক চ্যানেল ইনপুট করছি, হ্যালো হ্যালো হ্যালো, কোনো কিছু সিগন্যাল পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের যেটা দেখতে হবে, কিছু কিছু ভোল্টেজ চেক করার ব্যাপার আছে। তো ভোল্টেজটা চেক করলে বোঝা যাবে। তো বন্ধুরা প্রথমে এটা করব। তো আমাদের মেন কিছু কিছু জিনিস, সেটা ট্রানজিস্টারের ভোল্টেজগুলো আমাদের চেক করতে হবে। তো চলো দেখে নেওয়া যাক ট্রানজিস্টারের বেস, এমিটার আর কালেক্টার ভোল্টেজগুলো ঠিক আছে কিনা, তারপরে বোঝা যাবে। তোমরা দেখো এখানে বেসের ভোল্টেজ আমাদের 0, কালেক্টারের ভোল্টেজ 0। ঠিক আছে, বেসে সামান্য কিছুটাও ভোল্টেজ হলেও থাকবে। ঠিক আছে, তো আমাদের এখন দেখতে হবে যে, তো বন্ধুরা খেয়াল করো, আমি মিটারটা ধরলাম হাতেই। তো বন্ধুরা খেয়াল করো, এই যে দুটো চারখানা ট্রানজিস্টার রয়েছে, দুটো থেকে কিন্তু পরস্পর প্যারালালে লাইন নেওয়া রয়েছে। ঠিক আছে, তো এর বেসও যেখানে, এখানে বেসে 0.1 0.4 হলে ঠিক আছে, যাই হোক এখানে কালেক্টারে কোনো ভোল্টেজ আসছে না। আচ্ছা, এখানে দেখো বন্ধুরা, আমরা একটু ক্যামেরাটা এগিয়ে নিই। এখানে দেখো এই সাদা আর লালটা আশা করি দেখতে পাচ্ছ তোমরা। তো এইটা হলো বেস, এইটাও হলো বেস। ঠিক আছে, আর এইখানে যেটা রয়েছে, এই যে এখানে অ্যাশ কালারের তারটা হলো কালেক্টার। তোমরা কালেক্টারের ভোল্টেজও 0। ঠিক আছে, এরকম ধরনের কোনো প্রবলেম হলে সবার আগে আমাদের ব্রিজ ডায়োড চেক করতে হবে, তারপর আমরা স্টেপ বাই স্টেপটা চেক করব। তো দেখো ডায়োডের গোড়ায় তো ভোল্টেজ আসছে, তো ডায়োডের গোড়ায় ভোল্টেজ এটা, তো এটা বন্ধুরা ডায়োডের নেগেটিভ সাইড, এটা পজিটিভ সাইড। তো এই সাইড ভোল্টেজ আসছে, তো ভোল্টেজটা ফিউজ হয়ে যখন যাবে, এই ফিউজ হয়ে দেখো 22 ভোল্টটা আছে, ফিউজের এপারে 22 ভোল্টটা আছে। ঠিক আছে, কিন্তু 22 ভোল্টটা আমাদের কালেক্টর অবধি পৌঁছচ্ছে না। ঠিক আছে, তার পিছনে অন্যতম কারণ হলো এই যে দেখো, এই যে এই তারটি খোলা রয়েছে। ঠিক আছে, তো তোমরা খেয়াল করো, এর আওয়াজটা এফএম ফ্রিকোয়েন্সিটা কিন্তু চট করে অন হয়ে যাবে, মানে বেড়ে যাবে এরকম। ঠিক আছে বন্ধুরা, তো এইখানে ভোল্টেজটা কালেক্টারে ভোল্টেজ পাচ্ছে না বলেই কিন্তু আমাদের প্রবলেমটা হচ্ছে। ঠিক আছে, তো কালেক্টারের থেকে আমাদের যেটা করতে হবে, ওই তারটিকে আমাদের ঝেলে দিতে হবে। ঠিক আছে, মেশিনটা বন্ধ করে নেবো। তো মেশিনটা বন্ধ করে আমাদের যেটা করতে হবে, তারটিকে ঝেলে নিতে হবে। ঠিক আছে, ফিউজটা উড়ে গেলেও কিন্তু এইরকম এই জাতীয় প্রবলেম আসবে। ঠিক আছে, আমাদের ফিউজটা এটা করতে হবে, ফিউজটাকে সুন্দর করে ঝেলে নিতে হবে যাতে অন্য কোনো সাথে বন্ধুরা, আশা করছি প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো মেশিনটা অন করব, এবার ভলিউমটা এবার কমিয়ে নেব, কারণ এখনও মনে হচ্ছে গোলা দিয়ে লুজ কন্ট্যাক্টই হয়ে আছে। তো
এই লুজ কন্ট্যাক্টটাকে আমাদের প্রবলেমটা সলভ করতেই হবে, নাহলে এখানটা শোল্ডারটা ঠিকঠাক ধরেনি বলে প্রবলেমটা সৃষ্টি হয়েছে। আশা করছি এবারে হয়ে যাবে। যাই হোক, তো এবার আরেকবার লাইন দিয়ে দেখে নেব। FM mode. তো বন্ধুরা, প্রবলেমটি সলভ হয়ে গেছে, মেশিনটিও অন হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, প্লিজ সাবস্ক্রাইব করার পাশে থাকবে। তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য বাই বাই।